একটু হাই হয়ে গেছি। বাদ দেন নতুন ম্যাচ খেললি চিকেন। ও মাই গড, ও মাই গড, সব এদিকে নামতেছে। পালান এতে পালান। ও ফাক, আরে কি হইতাছে? জয়স্টিক লক কেন? স্করপিয়ন নিয়ে ঘুরতেছি আমি। I don't think you have any idea how fast I really am. I'm fast as fuck, boy. Got him! আমার কাছে কিচ্ছু নাই। বতার্ড তোর গানটা আমার লাগবো। কি রে ভেক্টর আছে এমন নাই গরিব। এই ভেক্টর এমন আছে কার কাছে? আমার একটা গান হইলেও চলে, আমার কাছে কিচ্ছু নাই। এদিকে কেউ আছে? বট বট বট। ও কাম অন, রিলোড। জোস। এ বড় লোক, আমারে কিছু দেন বড় লোক। কোবাকুবি হইতো। আমি কিল পাইনি, এটা দিবেন না, এর পরেরটা দিয়ে না, এর পরেরটা আমি কিল পামু। 3টা মাত্র, মানি না। আপনারা সব লইছেন। সামনে দেখছি। আফান ভাইয়ের সামনে। আস্তে। ড্যাম ফক্কু। হুম। এদিকে আসুন। এই আমি কি করছি? আমি কিছু করি নাই, আমি জাস্ট লাইক এনিমি আইসে আর মারছি। চুরি করছি না, 5টা। সামনে একটা নক দিছিলাম, ওইটা কিল পাইনি, ওই যে ইয়াতে এইখানে। এখানে একটা আমি কিল পাইনি। ওকে কই? আসলে কার কাছে ফার্স্ট এড নাই নিয়ে নেন। মেডকিট আছে আমার কাছে, আইয়া খালি লয়ে যান। আমার আছে ফার্স্ট এড, কার নাই এদিকে আসেন। এই যে আপনার জন্য, আপনি কি, আপনার হেলথ কিরকম?
7 এই যে 35টা দিলাম। না, রেড ডট দেখছি আম করে। ও ড্যাম ড্যাম ড্যাম, থাক থাক, আমাদেরও একটা নক। লোবে দিতাছি দিতাছি, মেড কিট দিতাছি, খুশি আপনার, আমাদের না। অতি লোভে চিকেন মিস, খেললেই চিকেন মনে রাখবেন। ডানে আছে আফান ভাই, ওই যে ডান দিয়ে আইতাছে। না এটা বট ছিল, বাট ডানে আছে। বট, বট ক্যান্টিনের উপরে উঠে, এই যে পিছে আমরা যেটাতে আইছি, বট এডির উপরে উঠে। কই এটা কই গেল? হোয়ার দ্য হেল আর ইউ? এটা তো এটা ডাইরেক্ট মরে গেল কেমনে? ও ছোট ছোট যে উপরে, এই আমার সামনে, আমার সামনে, ফাস্ট ফাস্ট ফাস্ট, এই যে আমার সামনে। ওপি, জি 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 জি। অসুবিধা নাই, আজকে খেলা হচ্ছে, খেলা। আজকে পুরো খেলা হবে ভাইয়া, আজকে সব ডোবতে নামছে। এই গান সার্ভাইভ করছি আজকে ফার্স্ট টাইম লাইভ। আচ্ছা ওর টিমমেটটা কই? আমার মতো ক্যাম্পার কোন জায়গায় পালাই গেছে। আমি তো না ঘরে দেখে দিই। আমি ডান্না কাটটা করি। ওরে কে দিছে? যাইতাছ না, একজন ধরে দেন। দেখছি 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 দেখছি, বাসার দিকে ভাই। আচ্ছা বাসা আমার সাথে যাইতাছেন না বাকার ডানের দিকে আছে। এদিকে দেখছিলাম মোস্ট প্রবাবলি ডান দিকে। এটা কি হয়েছিল? লুট দেখেন, লুট দেখলে বুঝতে পারেন। দিকে আছে লুটের কাছে। ও গাড়ি কই? গাড়ি কই? এই আমি একটা বাসা কিনে দাঁড়ানোর কথা ছিল, আনন্দ বলছিলেন। আনন্দ মৃত্যু আপনার কিনে মনে আনন্দ। গাড়ি কেন কাছে কাছে কাল লাগবে আমার গাড়ি জানা আসো। সামনে ছিল না বাতাটা সব আছে, সব সিক্স এক্স আছে, জাস্ট ভার্টিক্যাল গ্রিপে লাগছে মানে কোথা কোথায় যান। লাইক ডান্না কাটটা করি। এবার যদি চিকেন না হইছে আনন্দ ভাই আপনি শেষ, নেক্সট ম্যাচ আপনার গেম মারবো। আপনি সবসময় আমি ভরসা দেন, ভরসা দেওয়ার পরে আপনার গেম মারবো। মিলিটারি দিয়ে মানে চলে যান তাড়াতাড়ি। ও গ্যাস তো অনেক আছে। এমন আছে নাকি পেপ পেপ নাই। ওপি স্কিল দেখছেন আমার, বড় নিশ্চয়ই ড্রাইভার হবো। কথা আটকে আছে। আটকান ভাই আপনি একটা ভালো ইয়ারফোন কিনেন, আপনার কথা আটকে আছে। আমার মনে হয় সোহাইবের আগের যে ইয়ারফোন ওইটা আটকান ভাই দিয়ে দিছে। এটা করতে পারলাম আমি হিল। আচ্ছা হিল নেন আপনারা, আমি বুঝলাম হঠাৎ করে এটা করতে মাঝখানে চলে গেল। না এটা দেখি না অ্যাকচুয়ালি জাদু থাক ওয়ার্ক করাবে। আমি রেকর্ডিং করতেছি, চিটা যদি কোনো ইউটিউবার হয়
যদি থাকে তাহলে লাইক মল্টস দিয়ে দিব। এই আমি ডায়মন্ড করে আছি, একটা কভারে রাখি না, কভারে রাখা আছে পুরো ওপেন। ইনফোর ডায়মন্ড হয়ে গেছে, কাউকে ফাইভ আছে দেন সাইলেন্ট দিতে পারবো আমি, তাহলে ফাইভ দেন আমি বলি এনিমি 4 ইকুয়ালস টু 17। আমার বেশি কিছু না, আমার জাস্ট 2000 আর আইকনিক। ও মাই গড, ওদের তো পুরো সোল মর্টাল টিম লাগছে চিতায়। আচ্ছা তাহলে শিওর চিতাদের সাথে ফাইনাল জোনে খেলা হবে, ওরা ভালো খেলার মত আছে। আমাদের তো স্কোয়াড কিলার একটা লাগছে, ওই যে আসামটা মাসিলে দিয়ে একটা সামনে স্কোয়াড কিলার আছে। আজকে মল্টা যাবে আমার ইউটিউব চ্যানেলে, একটা ভালো সিটি থাকবে। তো আমি নিজের জন্য করি পরে ভালো না, ভালো ভালো শট যেগুলো হয় সেগুলো পরে কাইটটা মল্টা জানাই লাইভে মাঝে মাঝে যাই, ওটাই চাই চাই নিজেদের সব আমার এই দু একজন ফ্রেন্ড জানিও না 110টা মতো হইব বোধহয়। ভাই আমি না আমি ওরে চিতা চিতা নাকি? হ্যালো এই মাইক অলে দেখি। হ্যালো হ্যালো চিতা, ইজ দিস ইউ? চিতা কই? আমি দেখতেছি না, একটু মার্ক করেন। টেম্পল। আচ্ছা আমার একটু 5 দেন আর একটা গ্রিপ দেন, দ্যাটস ইট। রাফান ভাইয়ের পাখি উড়ে গেছে, দেন এমন দেন। আপনি পিছে আচ্ছা এমন দেন। ওকে এমন। আরে ওরা চিতা না, চিতা ছাড়া পারবো না। কোন? আমি দেখতাছি না। ওকে বহুত হার্ড এই যে চিতার গাড়ি সব দেখছি এই পাথরে আছে। এবার ট্যাপ ফায়ার দিতে হবে আমাদের। আচ্ছা আমার মনে হয় আমরা বেশি ওপেন আছি, আমরা এখানে না থাকি, লাইক দুই সাইড দিয়ে এনিমি ধরলে আমরা পুরো টোস্ট হয়ে যাব। উহু একটা নক, মন্দিরে একটা নক আছে। হ্যাঁ কোথা? ওপি ওপি আমি মন্দিরে মারছিলাম। আমার মন্দিরের নক এতক্ষণে রিভাইভ হয়ে গেছে। না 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 থাকি, মন্দিরের টারে জোনাই তৈব, ফাইসা যাবে ওরা। স্মোক হ্যাঁ। ও শেট আমারে দিছে, মন্দির থেকে আমারে দিতেছে। কারোর কাছে অ্যাডিশনাল স্মোক আছে? আমার কাছে নেই। মন্দিরে আবার নক। ইয়াস মন্দিরেরটার কিল সিকিউর করলাম।
আপনারা ওইখানে? ও মাই গড, আমার না বললা গেছে গা গুটি বাজ। বাসায় নক আছে, আপনারা কি করতেছেন? বাসায় নক আছে, রাশ দেন। এটা পিসের বাসায় না, ইয়াতে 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 সব ওইটাতে, ওই ছোট ক্যান্টিনের ওইখানে, এইটাতে এইটাতে। স্কোয়াড ডাউন। মন্দিরের টাইব এবার উল্টা পুল্টা নেট, এইদিকে আসছে ওরা। আমি আমি কি জানি, আপনি এনে যাবেন। এখানে লুট আছে, আপনি লন আর জোনে মন্দিরের যারা বাকি ছোট জোনে যান। এই চিতা মরে নাই তাহলে আমরা কাল মারলাম। চিতা আই সি ইউ জানি না কেউ স্মোক নেন ভাই। চিতা সাথে ফাইট করতে আমার স্মোক লাগবে অনেক করা। কি দিয়া ট্রিগার ট্রিগার স্প্রে করা লাগবে, ঠান্ডা স্প্রে করবেন। কারণ মন্দিরে একটা ছিল নাকি আজব তো, মন্দিরে আর কেউ আইলো না। মন্দিরে কেউ আইলো না কেন? একটা ছিল না, হতে পারে না। মন্দিরে অ্যাটলিস্ট দুইজন। আমি নক দিলাম, সেটা রিভাইভ হইলো, তারপর আমি আবার মারলাম। তাহলে রিভাইভ তো দিল কে? রিভাইভ দেশে কই গেল? আমার তার ফোন দাও কেন? স্যার ফোন দেওয়ার টাইম পাই না। ছয়জন চিতা আছে আমার বাদে। চিতা আছে, চিতা হ্যাঁ, তাহলে এতক্ষণ আমরা বাঁচতাম। উড়ে এসে মেরে দিত। পিপ পিপ। চিতা আইকনিক, চিতা চিতা চিতাটা ওয়ার হাউসে। এই আমারে কেউ ধরেন, আমারে কেউ ধরেন, ফার্স্ট ফার্স্ট ওরা। এই এই আমারে কেউ, এই আসাদ আসাদ নিচে নাম, আসাদ নিচে নাম। আসাদ, ওই আসাদ, এই কথা শুনে আসাদ। এটাই তো বুঝতেছি না, এর লিগে কইছিলাম ফার্স্ট টাইম ধরতে। হেলমেট হেলমেট, আচ্ছা ধরছে ধরছে, আফান ভাই ধরছে আমারে। ওই ধরলেই হইতো, আসাদ যে কেন ধরলো না। আচ্ছা আমি পিছনেরটা দেখতেছি, অসুবিধা নেই। এটা তো এটা তো আইকনিকের স্কোয়াড, চিটার স্কোয়াড কই? না ওই ওয়ার হাউসে যারা তারা সব ইন্ডিয়ান। আইকনিক কই? হ্যাঁ ইন্ডিয়ান ইন্ডিয়ান আইকনিক। পিছনে হ্যাঁ। কয়জন? তিনজন বাকি। তাহলে ওয়ার হাউসে কয়জন আমি জানি না, পিছের আমি কাউরেই দেখি না। আপনার কই? হ্যাঁ দিতে হবে। ওয়ার হাউসে না আমরা, ওই কই পিছেরটা? আমরাই মার দিছি ওয়ার হাউসের টারে পুরা। শোনেন, ওয়ার হাউসে যাবেন না, শোনেন সামনের ওই ওটাতে যাবেন, ওটাতে যাবেন, যান যান যান, বুঝলেন? ওরে শেট, এর চেয়ে খারাপ সময় আর কিছু হয় না, তেল নাই।
ওরা ভিতরে গাড়ি ঢুকে দিছে। ওয়্যার হাউসে যাবেন কেউ নাকি? আচ্ছা আমি ওয়্যার হাউসে যাচ্ছি না, কিন্তু ওই ক্যান্টিন না কন্টেন যেটা কোন ওটার ভিতরে ঢুকতেছি। আমরা তো দেখছিলাম থার্ড ইয়া একবার পিছেরটা, এখন কই আছে জানি না। এদিকে এদিকে আমার সামনে, আমার সামনে ফুটস্টেপ। এই যে এদিকে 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 ভাইরা, আমার সামনে এটাতে, আমার একদম সামনে, এটার ভিতরে, এটার ভিতরে, এই সামনে এটার ভিতরে। চিতা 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 শেষ, চিতা শেষ, একটা বাকি। আইকনিক আমিও না, আমিও একটা মারছি শুরুতে আমার একটা আইকনিক ছিল ভাই। আইকনিক শোনেন, আইকনিকের আরো ছিল, আইকনিক দুইটা ছিল, আমি আইকনিকও মারছি মোট মিলে। ইয়াপ্পি Motor, motor. Kopi. Eh, ya koi motor, aku motor jabe. Iconic আর চিতা দুই একটা মেরে দেখা দিছি। Ya motor. Squad kill কত হইছে? 3 10 10 আর 17 17 আর একটু হাই হয়ে গেছি। একটু হাই, একটু হাই, একটু হাই হয়ে গেছি, একটু হাই হয়ে গেছি। হাই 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 হয়ে গেছি, হাই হয়ে গেছি, হাই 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 হয়ে গেছি, হাই হাই একটু হাই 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 হয়ে গেছি, একটু হাই হয়ে গেছি।